আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আমরা হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে এবং নতুন ট্রাক্টর ব্র্যান্ড নিয়ে। এটা হচ্ছে ট্যাফি 45DI ব্র্যান্ডের ট্রাক্টর। জানাবো এই ট্রাক্টরটির মূল্য এবং স্পেসিফিকেশন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকো। শুরুতেই জানাচ্ছি ফ্রন্ট টায়ারের সাইজ হচ্ছে 6.0x16। এই ট্রাক্টরটিতে রয়েছে মেকানিক্যাল স্টিয়ারিং এবং ইঞ্জিন মডেল হচ্ছে S325.5F3 এবং এই ইঞ্জিনটিতে 46 হর্স পাওয়ারের 2700 সিসি ইঞ্জিন এবং রিয়ার হুইলের সাইজ হচ্ছে 14.9x28 সাইজের একটি বিশাল রিয়ার হুইলের বিটগুলো খুবই খাড়া, যে কোনো চাষের জমি বা উঁচু নিচু যে কোনো রাস্তায় অনায়াসে চলে যেতে পারবে। এবং রিয়ার ট্রান্সমিশনে রয়েছে আল্ট্রা প্ল্যানেটরি ড্রাইভ সিস্টেম এবং গিয়ার বক্সের স্পিড হচ্ছে 12F+12R এবং গিয়ার শিফটিং লিভার রয়েছে সাইড শিফটে, দেখতে পাচ্ছেন। এখন আপনাদের ড্রাইভিং সিটে বসে সম্পূর্ণ ফুল ফ্রন্ট ভিউটি দেখাবো এবং ড্যাশবোর্ড প্যানেলটি দেখাবো। ভিউয়ার্স, আপনাদের আরও জানাচ্ছি এই গাড়িটির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি। এই ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 55 লিটার। ভিউয়ার্স, নিউ tafe 45DI ডায়না ট্রাক্টর 2024 সালের প্রাইস হচ্ছে 15,50,000 টাকা। রয়েছে 30% ডাউন পেমেন্টে 36 কিস্তিতে গাড়ি নেয়ার বিশাল সুযোগ। তাই ট্রাক্টরটি নেয়ার জন্য যোগাযোগের নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, চাইলে যোগাযোগ করতে পারেন এবং কারো কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। তাই ভিউয়ার্স, আপনাদের গাড়িটির পিছনের অংশ, রিয়ার সাইড এবং ড্রাইভিং সিটের অংশ ছাড়াও আপনাদের ট্রান্সমিশন এবং ইঞ্জিন সিস্টেমটা দেখাচ্ছি, ভালো করে দেখে নিন এখানে। তো এই ছিল ভিডিওটি ট্যাফি 45DI ডায়না ট্রাক্টর নিয়ে। আরও কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।